আমার ষোড়শী যৌবনে তুমি এসেছিলে আমার প্রাণ ভোমরা হয়ে। আমার দীর্ঘ 15 বছরের সাধনা শেষে তোমাকে পেয়েছিলাম প্রতিরূপে। মনে মনে তাই মহাদেবকে বলেছিলাম, এতদিনের সাধনায় বুঝি তুষ্ট হলে তুমি দেবাদিদেব। সেদিন ছিল রাধা অষ্টমী। বাড়িতে মিথ্যে বলে হোটেল গ্র্যান্ড প্যালেসে তুমি আমি 7 পাকে বাধা পড়ি। কিন্তু আমাদের এ বিয়েতে ছিল না কোনো ব্রাহ্মণ, কোনো অগ্নিকুণ্ড, পান পাতা, সানাইয়ের মাঙ্গলিক সুর। কেবল ছিল আবহমান বাঙালি নারীর লজ্জার আভরণ। বিয়ের দিনেই বাসর, সবকিছুই যেন চোখের নিমেষেই ঘটে গেল জীবনে। কি স্বপন দেখছি আমি! তুমি বলেছিলে স্বপন নয়, আজ থেকে তুমি আমি জন্ম জন্মান্তরের বন্ধনে আবদ্ধ বলে আমার স্মৃতি জুড়ে চুম্বনেকে বলেছিলে, এ আমার ভালোবাসার রক্ত রাঙা সিঁদুর, যা কেউ দেখতে পাবে না, কেবল তুমি হৃদয় দিয়ে অনুভব করবে। সকাল সাজে আমি তোমারই মাঝে, তুমি আমার অহংকার, আমার সকল সুখের উৎস। শরীরটা আমার পুরুষের, মনটা তো নারীর। আর পতিব্রতা হিন্দু রমণীর সিঁথির সিঁদুর যে কি, তা একমাত্র পতিব্রতা নারী জানে। তাই তোমার ভালোবাসার রক্তরাঙা সিঁদুর সোহাগে আমার অন্তর বাহির কখন জেনে একাকার হয়ে মিশে গিয়েছিল তোমার ভালোবাসার চুম্বন স্পর্শে, বুঝতেই পারিনি। এভাবে এক স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে গেল। এরপর এক গোপন অভিসারের পর আমি আমার 4 দেওয়ালের মাঝে, আর তুমি চলে গেলে তোমার নিজের চাকরির জগতে। সবকিছুই যেন শূন্য শূন্য লাগতো। ভাবতাম কবে আমরা আবার একসাথে হব, আমাদের ছোট্ট একটা ঘর হবে, সংসার হবে। তুমি সারাদিন চাকরি শেষে ফিরে আসবে, আর আমি তোমার জন্য গরম গরম ভাত রান্না করে দেব তোমার ভাতে। কি একটা স্বপ্নে দিন কাটছিল আমার। কিন্তু বিধিবাম আর জন্য মনে হয় কারো ঘর ভেঙেছিলেন, সংসার ভেঙেছিলেন। তাই বিনা মেঘে বজ্রপাতের মতো সেদিন শুনলাম তুমি বিবাহিত, তোমার ঘরে ফুটফুটে বাচ্চা আর অনন্যা সুন্দরী স্ত্রী। কথাটা শুনে শ্রাবণের বান নেমেছিল আমার 2 চোখে, তুমড়ে মুচড়ে গিয়েছিল আমার অন্তর বাহির। কাউকে কিচ্ছু বলতে পারিনি, কেবল নক্ষত্রের দিকে তাকিয়ে বলেছিলেন, বিধি, এ কোন জন্মের পাপের শাস্তি দিচ্ছ আমায়? কিন্তু যাকে ভালোবাসতে হয় তার সবটুকু ভালোবাসতে হয়। তাই তোমার বউ বাচ্চা সংসার সব মেনে নিয়েছিলাম আমার কপালের লেখন মনে করে। শুধু তোমাকে অনেক অনেক বেশি ভালোবেসেছিলাম বলে। কিন্তু যখন শুনলাম তুমি তোমার প্রথম ভালোবাসাকে হাড় কাটে বলে দিয়েছিলে শুধু তার বাচ্চা না হওয়ার কারণে, পরিবারের মতে তুমি আবার বিয়ে করেছিলে, আমার অবলা মন তখন কিছুতেই বোঝাতে পারেনি তোমার ভালো মানুষের মুখোশ যেন চুর চুর করে ভেঙে পড়লো আমার চোখের সামনে। একজন নারীর ভালোবাসা, তোমার প্রথম প্রেম তুমি গলা টিপে হত্যা করেছিলে, আর একজন মেয়েলি পুরুষের ভালোবাসা তুমি মাথায় করে রাখবে আজীবন। একথা কি করে বিশ্বাস করি বলতো?
সিনেমার পুতুল পুতুল খেলা আমার জীবনে ঘটে যাবে একথা স্বপ্নেও ভাবিনি। এক অবলাকে কেন ঘর সংসার ভালোবাসার স্বপ্ন দিলে বলতে পারো? আমি এখন কি নিয়ে বাঁচবো বলতে পারো? আমি একটা ভালো মানুষ চেয়েছিলাম, এটাই কি আমার অপরাধ? আমি একটা ভালো মন চেয়েছিলাম, এটাই কি আমার অপরাধ? হে বসুমাতা, তুমি দ্বিখণ্ডিত হও, আমায় আশ্রয় দাও তোমার বক্ষে। এক ষোড়শীর নরক যন্ত্রণা তোমার বক্ষে নিয়ে আমায় মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।